শুরু করছি রূপকথা। লিখনিতে নিশাত তৃণা। পর্ব সংখ্যা 12। রূপকথা এবার সরাসরি তার চোখের দিকে তাকালো। ঠান্ডা তবুও অদ্ভুত দৃঢ়তায় বলল, কারণ সাধারণ কোনো কিছু মানুষ মনে রাখে না, তুচ্ছ করে সরিয়ে দেয় দূরে। তাই আমি নিজেকে রহস্য আড়ালে রাখতে ভালোবাসি। উষান চুপ করে গেল, শুধু তাকিয়ে রইল রূপকথার মুখের দিকে। রূপকথা একদিকে আকাশের দিকে দৃষ্টি মেলল, যেন মেঘের আড়ালে কোথাও হারিয়ে যেতে চায়। নিঃশব্দতায় ভেসে গেল কয়েকটা সময়, অনেকটা সময়। কেবল সমুদ্রের ঢেউ আর বাতাসের শব্দ ভাঙছিল নীরবতা। অবশেষে রূপকথা ধীর কণ্ঠে বলল, অনেক রাত হয়েছে, শুয়ে পড়ুন, কাল আবার সকাল সকাল উঠতে হবে। শুভরাত্রি। এই বলে সে ভেতরে চলে গেল। উষান এক দৃষ্টিতে তাকিয়ে রইল রূপকথা যাওয়ার পথের দিকে। ঠোঁটের কোণে অচেতন এক হাসি খেলে গেল। মনে মনে প্রশ্ন করল, এই রহস্যময়ী কন্যার রহস্য কি আমি কোনোদিন ভেদ করতে পারবো? পারবো কি তাকে নিজের করে নিতে? তোমার হৃদয় মাঝারে আমার একটু কি জায়গা হবে রহস্যময়ী কন্যা? চাঁদের আলো তখনও ব্যালকনিতে খেলা করছে, কিন্তু উষানের চোখে জ্বলছে অন্য আলো। অপরিসীম কৌতূহল আর গভীর আকর্ষণ। ভোরের আলো ফুটে সমুদ্রের তলে শহরের নতুন দিন শুরু হলো। কক্সবাজারের বাতাসে এক অন্যরকম নোনতা সুবাস, যেন প্রত্যেকটা নিঃশ্বাসে ভেসে আসছে সাগরের ঢেউ। সকাল সকাল সবাই রেডি হয়ে হোটেল থেকে বের হলো। সবাই মিলে কাছে একটি পরিচ্ছন্ন রেস্টুরেন্টে ঢুকে নাস্তা করলো। পরোটা, ভুনা ডাল, ডিম ভাজি, কারো কারোর জন্য হালকা খিচুড়িও ছিল মেনুতে। নাস্তা শেষে সবাই হেঁটে সমুদ্রের দিকে গেল। হোটেল থেকে একটু দূরেই দেখা দিল সে অপার বিস্তার, অসীম নীলের রাজত্ব। চোখ যতদূর যায় শুধু ঢেউ আর ঢেউ। আকাশের রোদ সোনালী রঙে ভিজিয়ে দিয়েছে বালুকার বেলা। ঢেউ একে অপর এক ছুঁয়ে এসে বালিতে ভেঙে পড়ছে, আবার মিলে যাচ্ছে অচেনা গভীরতায়। বাতাসে ছড়িয়ে আছে নোনতা ঘ্রাণ, আর সেই সাথে ঢেউ ভাঙার অবিরাম শব্দ, যেন পৃথিবীর সমস্ত সুরকেও ম্লান করে দেওয়ার মতো এক স্পিনিং। বালুকা বেলায় হাসি আনন্দে যেন এক উৎসবের মতো পরিবেশ। কেউ ঢেউয়ের সঙ্গে দৌড়াচ্ছে, কেউ ভিজে যাওয়ার ভয়ে পিছিয়ে আসছে, আবার কেউ বালিতে নাম লিখছে। আরেক পাশে কেউ সেলফি তোলায় ব্যস্ত, আবার কেউ সাগরের নোনা বাতাসে হাত ছড়িয়ে দাঁড়িয়ে আছে। সবাই মজা করছে, ছুটোছুটি করছে, হাসির শব্দে ভরে উঠছে পুরো সমুদ্র তীর। এইসব কোলাহলের মাঝেই একটু দূরে রূপকথায় এসে দাঁড়ালো সমুদ্রের পাড়ে। সে চোখ বন্ধ করে রেখেছে। বাতাসের ঝাপটায় তার কালো চুল এসে পড়েছে চোখে মুখে, তবু সে সরাচ্ছে না, যেন ইচ্ছা করে সেই স্পর্শটা অনুভব করেছে। ঠোঁটে লেগে আছে হালকা মায়াবী হাসি। তার গায়ে হালকা আকাশি রঙের ফ্লোরাল প্রিন্টের কটন ফ্রক, কাঁধে জড়ানো সাদা পাতলা ওড়না। খোলা চুল বাতাসে উড়ে গিয়ে মুখের দুপাশে লেগে আছে। তাকে দেখে মনে হচ্ছিল সমুদ্রের বিশালতায় হারিয়ে যাওয়া এক মুক্ত পাখি, যার ডানা ছুঁয়ে যায় দিগন্তকে। যেন সে পুরো সাগরটাকে বুক ভরে অনুভব করেছে। ঢেউয়ের গর্জন, বাতাসের ঝাপটা, আকাশের অসীমতা সব একসাথে মিলে যাচ্ছে তার ভেতরে। কিছুক্ষণ নিশ্চুপ দাঁড়িয়ে রূপকথা তাকিয়ে রইল ঢেউয়ের দিকে। তার চোখে যেন প্রতিফলন হচ্ছিল সমুদ্রের রহস্যময়তা। নিঃশ্বাসের মতো আস্তে ফিসফিস করে বলল, অপরূপ সৌন্দর্যের মধ্যে তুমি নিজের মাঝে লুকিয়ে রেখেছ রহস্য। কেউ কেউ তোমার সৌন্দর্যের মোহে হারিয়ে যায় সেই রহস্যের অতল গহ্বরে, কিন্তু তোমার এই অপার রহস্যময়তাই তোমাকে আমার কাছে এত প্রিয় করে তুলেছে। তার কণ্ঠ যেন ঢেউয়ের শব্দের সাথে মিলে গিয়ে সমুদ্রকে থমকে দিয়েছিল এক নিমিষের জন্য। ঠিক তখনই নিঃশব্দে তার পাশে এসে দাঁড়ালো কেউ। সে কোনো শব্দ করল না, শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে রইল রূপকথার দিকে। যেন বাতাসের প্রতিটি স্রোত, ঢেউয়ের প্রতিটি শব্দ এই মুহূর্তে তার কাছে ম্লান হয়ে গেছে। রূপকথা চোখ বন্ধ করে বুঝতে পারে তার পাশের মানুষটা কে। উষান মুগ্ধতার দৃষ্টিতে চেয়ে আছে সমুদ্রের সামনে দাঁড়িয়ে থাকা মেয়েটার দিকে। মনে হচ্ছিল এই বিশাল সাগরের থেকেও তার মুগ্ধতার গভীরতা বেশি রূপকথার জন্য। উষান পরনে রয়েছে সাদা লিনেন শার্ট, হাতা গোটানো। শার্টের বুকের কাছে ঝোলানো রয়েছে সানগ্লাস, সাথে নেভি ব্লু জিন্স, চোখে কালো সানগ্লাস, পায়ে হালকা স্লিকার্স। তার পাশে ঢেউয়ের শব্দ যেন থেমে গেছে কিছুটা, কারণ তার চোখ কেবল আটকে আছে রূপকথার দিকে। রূপকথার মুখের সেই শান্ত
নির্ভর হাসি উষানকে অদ্ভুতভাবে নাড়া দিল। তার মনে হলো এই হাসিটাই যেন সমুদ্রের থেকেও গভীর, আরো বেশি রহস্যময়। কিছুক্ষণ নীরবতার পর উষান আস্তে করে প্রায় ফিসফিস করে বলল, এত মুগ্ধ হয়ে কি অনুভব করছো? উষানের কণ্ঠস্বর শুনে রূপকথা চোখ খোলেনি, শুধু ঠোঁটের কোণে আরো একটু হাসি ফুটে উঠল। বাতাসে চুল উঠতে উঠতেই সে আস্তে বলল, অনুভব করছি এক বিশাল স্বাধীনতা। এই ঢেউয়ের মতোই মুক্ত, এই আকাশের মতোই অসীম। মনে হচ্ছে আমি আর সমুদ্র এক হয়ে গেছি। পৃথিবীর সব ক্লান্তি, সব দুঃখ যেন এই নীল জলে ধুয়ে যাচ্ছে। তারপর সে হালকা থেমে আবার ফিসফিস করে বলল, এতদিন বইয়ের পাতায় পড়েছি সমুদ্রের গল্প, ছবিতে দেখেছি সমুদ্রের রূপ, কিন্তু আজ প্রথমবার মনে হচ্ছে আমি সত্যিই বেঁচে আছি, সত্যি ছুতে পারছি অন্তকে, অনন্তকে। রূপকথা তখনও চোখ বন্ধ করে সমুদ্রের হাওয়ায় দাঁড়িয়ে, আর উষান তার প্রতিটি শব্দ শুনছে মুগ্ধ হয়ে। তার মনে হলো এই মেয়েটি হয়তো কখনো কোনো ভাষায় পুরোপুরি ধরা যাবে না। উষান রূপকথার দিকে মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে, যেন তার চোখে এখনো ঢেউ খেলছে সমুদ্রের রূপ। অনেকক্ষণ চুপ থেকে আস্তে করে বলে, সমুদ্র তোমার অনেক পছন্দ তাই না? রূপকথা হঠাৎ চোখ মেলে তাকায় তার দিকে, ঠোঁটে ভেসে ওঠে উচ্ছ্বাসিত হাসি, কণ্ঠে খেলেছে শিশুসুলভ উচ্ছ্বাস। হুম, অনেক পছন্দ করি। ছোটবেলা থেকেই মনে হতো সমুদ্র যেন আমাকে ডাকে। এর বিশালতা, এর রহস্য, সবকিছু আমাকে টানে। একটু থেমে হালকা কৌতূহল নিয়ে সে প্রশ্ন ছুড়ে দেয়, কেন, আপনার পছন্দ না নাকি? তার চোখে কৌতূহল, ঠোঁটে মিষ্টি হাসি, আর বাতাসে উড়ে আসা চুল যেন তার প্রশ্নকে আরো আকর্ষণীয় করে তোলে। উষান উত্তর দেওয়ার আগে এক মুহূর্ত রূপকথার মুখের দিকে চেয়ে থাকে। তার মনে হয় এই প্রশ্ন শুধু সমুদ্রকে নিয়ে নয়, বরং তার ভেতরের অচেনা এক অনুভূতিকে টেনে বের করে আনার চেষ্টা। উষান কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকে রূপকথার পাশে। সমুদ্রের গর্জন, বাতাসের শস্য শব্দ, মানুষের হাসি, সবকিছু মিলেমিশে তার চারপাশে এক অন্যরকম পরিবেশ তৈরি করে। হঠাৎ সে সমুদ্রের ঢেউয়ের দিকে তাকিয়ে গম্ভীর অথচ মায়াবী কণ্ঠে বলে ওঠে, সমুদ্র আমার আমার খুব পছন্দের, কিন্তু আজ থেকে এটা শুধু পছন্দ নয়, ভালোবাসার প্রতীক হয়ে রইল। জানো কেন, লীলাবালি? কারণ তুমি এই সমুদ্রকে নিজের মতো করে ভালোবেসেছ। তুমি যাকে ভালোবাসো, যেটাকে পছন্দ করো, সেটা আমার কাছে আপন হয়ে যায়। তোমার প্রতিটি ভালো লাগা আমার ভালো লাগার কারণ হয়ে দাঁড়ায়। কারণ আমি তোমার ভেতরে আমার পৃথিবী খুঁজে পেয়েছি। তোমাকে ছাড়া আমার আর কোনো পছন্দের রং নেই, নেই কোনো প্রিয় দৃশ্য। তুমি থাকলে সবকিছু প্রিয় হয়ে ওঠে। কথাগুলো বলতে বলতে উষানের চোখে ভেসে ওঠে অদ্ভুত এক আলো, ভালোবাসার আলো। হঠাৎ সে একটু থেমে যায়, গলার স্বর যেন ভারী হয়ে আসছে। তারপর নিঃশ্বাস ফেলে বলে, হ্যাঁ লীলাবালি, আমি তোমাকে ভীষণ ভালোবাসি। আমি ভালোবাসি সেই সাদাসিধে মেয়েটাকে, যে আটপৌরো শাড়ি পরে মেঠো পথে হেঁটে যায়, আলতারাঙা পায়ে গ্রামের প্রাণকে বুকে ধারণ করে। আমি ভালোবাসি সেই মেয়েটাকে, যার কাছে গ্রামে জীবন, মাটি কবিতা। উষান শুকনো ঢোক গিলে আবারও বলে, এমন ভালোবাসা হয়তো সমুদ্রের সীমা ছাড়িয়ে গেছে, ঢেউয়ের মতো অবিরাম, আর আকাশের মতো অন্তহীন। তুমি আমার কাছে শুধু প্রিয় নও, তুমি আমার অস্তিত্বের মানে। কথাটা শেষে ঢেউ এসে তাদের পায়ের কাছে আছড়ে পড়ে, যেন এই স্বীকারোক্তির সাক্ষী হয়ে আশীর্বাদ ছুঁয়ে দিচ্ছে। ভালোবাসার স্বীকারোক্তি করে উষান যেন নিজেই অবাক হয়ে গেল। কিভাবে কথাগুলো বেরিয়ে এলো সে নিজেও বুঝতে পারল না। মনে হচ্ছিল এই মুহূর্তটা যেন বহু বছর ধরে জমে থাকা আবেগের বিস্ফোরণ। কিন্তু প্রতিক্রিয়া নেই, রূপকথার কাছ থেকে কোনো সাড়া শব্দ নেই। উষান অবাক হয়ে পাশে তাকালো, খালি জায়গা। তার বুক ধক করে উঠল। সে তড়িঘড়ি এদিক ওদিক তাকালো, আর কিছুটা দূরে চোখ পড়ল রূপকথা, শিমু, মিলি আর বিধিতের সঙ্গে পানিতে পা ভিজিয়ে হইচই করছে, হাত ভিজিয়ে একে অপর দিকে পানি ছিটাচ্ছে। গলা ভাঙার হাসির শব্দ বাতাসে ভেসে আসছে। উষান মুহূর্তেই বুঝে গেল তার ভালোবাসার স্বীকারোক্তি কেউ শোনেনি, রূপকথা তো জানেই না। একটা গভীর দীর্ঘশ্বাস বেরিয়ে এলো তার বুকের ভেতর থেকে। মনের ভেতরে ভার যেন এক ঢেউ হয়ে বুকের ভেতর আছড়ে পড়লো। তবুও তার দৃষ্টি রূপকথার দিকে স্থির রইল। ওই হাসি, ওই প্রাণখোলা আনন্দ। উষানের মন কেমন অদ্ভুত শান্তিতে ভরে উঠল। তার ঠোঁটে হালকা হাসি খেলে গেল। যদি নাও শোনো আজ, তবুও তুমি আমার সবকিছু। তোমার হাসি থাকুক, সেটাই তো আমার সবচেয়ে বড় প্রাপ্তি। বাতাসের রূপকথার হাসির সাথে মিলিয়ে গেল উষানের নিঃশব্দ ভালোবাসার হাসি।
উষান তখনও মুগ্ধ হয়ে রূপকথার দিকে তাকিয়েছিল। তার চোখে সমুদ্রের ঢেউয়ের সাথে মিলে যাচ্ছিল মেয়েটার হাসি, বাতাসে উড়ে আসা ভেজা চুল, ঠোঁটের কোণে মিষ্টি খেলা। হঠাৎ করে ঝপাট এক ঝটকায় ঠান্ডা পানি এসে ভিজিয়ে দিল উষানকে। চোখের পলকে তার স্বপ্ন ভেঙে গেল। সে তড়িঘড়ি করে সেদিকে তাকাতেই দেখে হৃদয় দাঁত কেলিয়ে হাসছে। মুখ ভরা দুষ্টামি, হাতে এখনো ভেজা পানির ছিটকে ঝলমল করছে। উষান বুঝে গেল অপরাধী কে, কিন্তু প্রতিক্রিয়া করার আগেই ঝপাং আরেকটা পানি এসে পড়লো তার গায়ে। এবার নিবিড়, তার মুখেও এক চিলতে শয়তানি হাসি। উষান চোখ ছোট করে তাকায়। আচ্ছা, তোরা। আর থেমে থাকলো না সে, এক দৌড়ে ছুটে গেল পানির ভেতর। ছপ করে ঝাঁপিয়ে পড়লো তার দিকে। কাবির পাশে দাঁড়িয়ে দেখছিল। উষানকে ঝাঁপাতে দেখে সে হেসে উঠল, কিন্তু মুহূর্তে বন্ধুদের দলে টেনে নিয়ে গেল তাকে। তোকে ছাড়া খেলা জমবে নাকি? শুরু হলো দারুণ কাণ্ড কারখানা। কেউ কারো মাথায় পানি ঢালছে, কেউ আবার পেছন থেকে ঝাঁপিয়ে বন্ধুকে ডুবিয়ে দিচ্ছে, কেউ দৌড়ে এসে ঢেউয়ের সাথে মিলে ছিটকে পড়ছে। শিমু, মিলি আর বিথি হেসে কুটিপাটি। তারা দূরে দাঁড়িয়ে একে অপরকে ঠেলে পানির ছিটা এড়ানোর চেষ্টা করছে। রূপকথা দাঁড়িয়ে সবটা দেখে মুচকি হাসছিল। মাঝে মাঝে সেও হাত ভিজিয়ে হালকা পানি ছুঁড়ে মারছে শিমুর দিকে। সমুদ্রের নীল জলে ভেসে যাচ্ছে বন্ধুদের হাসি, চিৎকার আর আনন্দে। কক্সবাজারের সকালে সূর্যকিরণ মিলে যাচ্ছে তাদের টকবগে যৌবনের উচ্ছ্বাসের সাথে। হঠাৎ হৃদয় গলা উঁচু করে গান ধরল, দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে। তার কণ্ঠস্বর ঢেউ ভেঙে ছড়িয়ে গেল চারদিকে। নিবিড় খুশি হয়ে সঙ্গে সঙ্গে হৃদয়ের গলা জড়িয়ে ধরে গেয়ে উঠল, এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে। তাদের হাসি গান দেখে কাবির আর উষান আর চুপ থাকতে পারল না। সেও হাত উঁচু করে ঢেউয়ের ভেতর গলা মেলালো। মনটা যেন আজ পাখির ডানা। তাদের কণ্ঠের সাথে ভেসে গেল বিথির কণ্ঠ, হারিয়ে যেতে তাই নেই তো মানা। মিলি তখন হাসতে হাসতে ছিটানো পানির ভেতর ঘুরে দাঁড়িয়ে গেয়ে উঠল, চুপি চুপি চুপি, স্বপ্নটাকে হাত বাড়িয়ে। তারপর মুহূর্তে যেন সমুদ্র গান ধরলো ঢেউয়ের ছন্দে। সব বন্ধুরা হাততালি দিয়ে লাফিয়ে একসাথে গলা মেলালো। মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। সমুদ্রের ঢেউ এসে ধাক্কা মারছে রূপকথার পায়ের কাছে। সাদা ফেনা মাখানো ঢেউ যেন তাকে গান গাইতে ইশারা করছে। রূপকথা দুহাত মেলে মুখে হাসি রেখে গেয়ে উঠল, দুপায়ে এসে ঢেউ দেয় ইশারা। তার কণ্ঠস্বর সমুদ্রের হাওয়ার সাথে মিলেমিশে ভেসে গেল চারদিকে। উষান দূরে দাঁড়িয়ে মুগ্ধ চোখে তাকিয়েছিল। হঠাৎই সে রূপকথার দিকে এগিয়ে এসে গলা মেলালো। হাজারো ইচ্ছে দিচ্ছে তারা। রূপকথার চোখ দুটোতে অদ্ভুত দীপ্তি ফুটে উঠল। সে সোজা উষানের চোখে চোখ রেখে গিয়ে উঠল, ভুলেছি পিছু টান। উষান একটু ঘাড় কাত করে মৃদু হাসি নিয়ে উত্তর দিল, ভেঙেছি ব্যবধান। তারপর এক দৃশ্য টান যেন দুজনকে একসাথে নিয়ে এলো। তাদের কণ্ঠ মিলেমিশে গেয়ে উঠল সমুদ্রের নীলতাকে সাক্ষী করে। পেয়েছি সুখেরই ঠিকানা। সমুদ্রের তীরে বসে রূপকথার ঢেউয়ের সাথে খেলায় মেতে আছে, আর পাশে শিমু মন দিয়ে বালুর ঘর বানাচ্ছে। ঢেউ এসে ঘরটাকে ভাঙতে চাইছে, আর শিমু হাসি মুখে নতুন করে গড়ে তুলছে। সেই সময় হঠাৎ শিমুর ঠোঁট থেকে সুর ভেসে আসে, প্রেমেরই 7 রং মন ছুঁয়েছে। দূর থেকে শিশির এগিয়ে এসে ধপাস করে শিমুর পাশে বসে পড়ে। চোখে এক ঝিলিক দুষ্টুমি, চোখে মৃদু হাসি, আর গলা মেলালো, ধরা দিয়ে সে পালিয়ে গেছে। শিমু মুচকি হেসে চোখ তুলে তাকালো শিশিরের দিকে, কণ্ঠে খুনসুটি মেশানো সুর, হয়েছি ফেরারি। শিশির শিমুর দিকে একটু ঝুঁকে ঘাড় কাত করে উত্তর দিল, তবু সে আমারই। তারপর দুজনেই একে অপরের দিকে তাকিয়ে হেসে ফেলল। হাসির ফাঁকে তাদের কণ্ঠ মিলেমিশে ছড়িয়ে পড়ল ঢেউয়ের শব্দের সাথে। এ প্রেম নেই সীমানা। এবার সবাই একসাথে গোল হয়ে একজন আরেকজনের হাত ধরে ঘুরতে ঘুরতে গলা মিলিয়ে গেয়ে উঠল, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা। চুপি চুপি চুপি, স্বপ্নটাকে হাত বাড়িয়ে। মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। ও মন চাই যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। রাতের কক্সবাজার যেন এক স্বপ্নময়ী নীড়। আকাশ জুড়ে তারার ছড়াছড়ি। এক একটা তারা যেন সমুদ্রের বুকে ঝরে পড়েছে আলোর কণা হয়ে। হালকা নোনতা বাতাসে ভেসে আসছে
সমুদ্রের ঢেউয়ের গভীর গর্জন, সেই গর্জনের মাঝেও আছে অদ্ভুত এক প্রশান্তি। দূরে সমুদ্রের ঢেউগুলো চাঁদের আলোয় রূপালি ঝিলিক তুলে যেন কারো মন খারাপের গান গেয়ে যায়। চারপাশে নিস্তব্ধতা, শুধু ঢেউর গর্জন আর বাতাসের স্পর্শে মনে হয় প্রকৃতি আজ নিঃশব্দে তার প্রেমের গল্প লিখছে বালুর বুকে। সারাদিনের ঘোরাঘুরি, হাসি, আনন্দ, দুষ্টুমি আর মজার শেষে সবাই এখন নিঃশব্দ হয়ে গেছে। রাতের খাবার খেয়ে একে একে সবাই ঘুমিয়ে পড়েছে ক্লান্ত শরীর নিয়ে। শুধু রূপকথা জেগে আছে, চুপি চুপি বেরিয়ে এসেছে সমুদ্রের পাড়ে। তার কারণটা অজানা। রাতের কক্সবাজার তখন যেন স্বপ্নের মতো নির্জন। আকাশ জড়ো আকাশ জড়ো চাঁদের আলোয় রূপালী ঢেউয়ের তীরে এসে ভাঙছে নিঃশব্দে গানে। রূপকথা খালি পায়ে হাঁটছে ভেজা বালুর উপর দিয়ে। তার প্রতিটি পদক্ষেপে ছড়িয়ে পড়েছে চাঁদের আলো। পরনে আকাশি রঙের হালকা শিফিনের শাড়ি, যা বাতাসে উড়তে উড়তে তার শরীরের চারপাশে রূপকথার মতো নাচছে। হাঁটু সমান লম্বা খোলা চুল বাতাসে উড়ে গিয়ে তার মুখের পাশে এসে পড়ছে বারবার। দু হাতে ঝনঝন করে আকাশে আর সাদা কাচের চুড়ি মিষ্টি শব্দ, যেন সমুদ্রের ঢেউ তালে তারা গাইছে কোনো গোপন গান। সাজসজ্জাহীন মুখ, শুধু চোখে হালকা কাজল আর কপালে সাদা পাথরের ছোট্ট ডিপ। তবু যেন এই সাদামাটা সাজে রূপকথা আজ অন্যরকম লাগছে। চাঁদের আলো তার গায়ে পড়ে এক অদ্ভুত কোমল আলো ছড়িয়ে দিয়েছে, যেন প্রকৃতি নিজে তাকে ছুঁয়ে দিয়েছে ভালোবাসার তুলিতে। মুখে হালকা হাসি, সেই হাসিতে মিশে আছে একরাশ স্বপ্ন, একটুখানি একাকিত্ব, আর নিঃশব্দে বয়ে চলা কোনো অজানা অনুভূতি। রূপকথা দাঁড়িয়ে আছে নির্জন সমুদ্র তটে। আকাশ জোড়া চাঁদের আলো ছড়িয়ে পড়ছে ঢেউয়ের উপর, যেন সাদার উপর চাঁদের ঢেকে গেছে সমুদ্রের বুকে। তার পায়ের কাছে এসে বারবার আছড়ে পড়ছে নোনতা ঢেউ, ভিজিয়ে দিচ্ছে শাড়ির প্রান্ত, পায়ের গোড়ালি, আর সাথে তার মনকেও। রূপকথা চোখ বুজে অনুভব করছে সে শীতল স্পর্শ, যেন প্রকৃতি নিজ হাতে তাকে ছুঁয়ে দিচ্ছে ভালোবাসার ভেজা আঙুলে। চারপাশ নিস্তব্ধ, শুধু ঢেউর গর্জন আর বাতাসের শস্য শব্দ মিশে আছে এক অদ্ভুত সুর, একাকিত্বের আবার শান্তিরও। হঠাৎই এক বিশাল ঢেউ অন্ধকার ভেদ করে এগিয়ে আসে তার দিকে, বেপরোয়া, অস্থির, ভয়ঙ্কর, যেন তাকে নিজের গভীরে টেনে নিতে চায়। কিন্তু রূপকথা নির্বিকার। তার চোখে নেই কোনো ভয়, মুখে নেই কোনো আতঙ্কের রেখা, শুধু গভীর এক শান্ত দৃষ্টি। সে সরে আসে না, দাঁড়িয়ে থাকে স্থির হয়ে, যেন প্রকৃতির এই উন্মুক্ততা তার জন্যই অপেক্ষা করছিল। ঠিক তখনই একজোড়া হাত হঠাৎ করে তার হাত শক্ত করে টেনে নেয় পেছনে। রূপকথা হঠাৎই গিয়ে আছড়ে পড়ে এক দৃঢ় উষ্ণ বুকের উপর। মুহূর্তের জন্য থেমে যায় সময়, চাঁদের আলো যেন স্থির হয়ে যায় তাদের উপর। বাতাস নিঃশব্দ, শুধু শোনা যায় মানুষের বুকের ভেতর দম নেওয়া শব্দ। রূপকথা অনুভব করে তার গাল ছুঁয়ে আছে সেই বুকের উষ্ণতা, যার ভেতর দাপাচ্ছে এক অনিয়ন্ত্রিত হৃদস্পন্দন। ধুক ধুক ধুক, মানুষটার হৃদস্পন্দন অস্বাভাবিকভাবে দ্রুত চলছে। প্রতিটি শব্দ যেন ছুঁয়ে যাচ্ছে তার আত্মাকে। রূপকথা মৃদু হাসে, ঠোঁটের কোণে জমে থাকা এক টুকরো চাঁদের আলো যেন নেমে আসে সেই হাসিতে। মাথা না তুলে বলে ওঠে, মোলায়েম কণ্ঠে বলে ওঠে, ভয় তো আমার পাওয়ার কথা, কিন্তু অস্বাভাবিকভাবে আপনার হৃদস্পন্দন বেড়ে গেছে শহরের নবাব পুত্র। এর কারণটা কি বলবেন? বাতাসে তার কণ্ঠ মিলিয়ে যায় ঢেউয়ের শব্দ, কিন্তু মানুষটা নিশ্চুপ। শুধু তার বুকের ভেতর চলতে থাকে এক অস্থির ছন্দ, যেন রূপকথাটাই স্পর্শে, এই কথায় তার সমস্ত দুনিয়া বদলে যাচ্ছে নিঃশব্দে। উষান স্থির হয়ে দাঁড়িয়ে থাকে, রূপকথাকে বুকের সঙ্গে আঁকড়ে ধরে, যেন হঠাৎ হারিয়ে ফেলা কোনো প্রিয় জিনিস ফিরে পেয়েছে সে। বাতাসে তার নিঃশ্বাস মিশে গেছে রূপকথার চুলের গন্ধে। সে গন্ধে আছে ভেজা বালুর নোনা স্বাদ আর একরাশ অচেনা মায়া। রূপকথায় এখনো মাথা তুলে তাকায়নি, কিন্তু তার মৃদু কণ্ঠের পরশে উষানের বুকের ভেতরটা কেমন জানি মোচড় দিয়ে ওঠে। হৃৎপিণ্ডের ধুকপুকানি যেন আরো দ্রুত হয়, অস্থির হয়ে যায় তার নিঃশ্বাসের তাল। একটু পর রূপকথা ধীরে মাথা তোলে, চোখে পড়ে উষানের সেই গভীর দৃষ্টি, যেখানে মিশে আছে ভয়, রাগ, ভালোবাসা আর এক অজানা শঙ্কা। উষানের কণ্ঠ ভারী, কিন্তু তাতে কম্পনও আছে। তুমি কি পাগল? আর এক পা সামনে গেলে ঢেউটা তোমাকে টেনে নিয়ে যেত। তুমি জানো না এক মুহূর্তে কোথায় হারিয়ে যেতে পারতে? আর এত রাতে এখানে এসেছো কেন? রূপকথা মৃদু হেসে বলে, একা কোথায়, এই যে আপনি আছেন তো সাথে।
উষান এক মুহূর্তের জন্য থেমে যায়। রূপকথার কণ্ঠে এমন কিছু ছিল যা তার বুকের ভেতর ঢেউ তোলে, নরম অথচ অজানা এক ঝড়ের মতো। সমুদ্রের গর্জন থেমে যায় না, তবু সে ক্ষণিক নীরবতার ভেতর যেন কেবল তাদের দুজনের নিঃশ্বাসের শব্দই ভেসে বেড়ায়। উষান গম্ভীর গলায় বলে, একা একা তোমার এখানে আসা মোটেও উচিত হয়নি রূপকথা। রূপকথা তখন হালকা বাতাসে এলোমেলো হয়ে যাওয়া চুল কানের পাশে গুজে দেয়। তার চোখে তখন একরাশ দুষ্টুমি মেশানো শান্তি, ঠোঁটে অতি মৃদু এক হাসি। সে মিষ্টি সুরে বলে, একা কোথায় আছি? সেই হোটেলের করিডোর থেকে তো আপনি আমার পেছন ছিলেন, তাহলে আমি একা হলাম কিভাবে? উষান অবাক হয়ে তাকিয়ে থাকে, তার চোখে বিস্ময়ের ছায়া, মনে এক ঝটকা উষ্ণতার। তুমি বুঝতে পেরেছিলে যে আমি তোমার সঙ্গে ছিলাম? রূপকথা কোনো উত্তর দেয় না, শুধু স্থির দৃষ্টিতে তাকিয়ে থাকে উষানের চোখের দিকে। চাঁদের আলোয় তার চোখ দুটো ঝিলমিল করছে, সেখানে খেলা করছে গভীর এক অনুভূতি যা ভাষায় ধরা যায় না। উষান বুঝে ফেলে উত্তর দেওয়ার প্রয়োজনই নেই। সে নীরব হাসে, সেই নীরব হাসিতে, সেই দৃষ্টিতে রূপকথা সব বলে দিয়েছে। উষান এবার থেমে যায়, একেবারে নিঃশব্দ হয়। বাতাসে এখনো লবণাক্ত সমুদ্রের গন্ধ, কিন্তু তার ভেতরটা ভরে গেছে অন্য এক গন্ধে, রূপকথার উপস্থিতির। সে ধীরে রূপকথার দিকে তাকায়, এক দৃষ্টে। চাঁদের আলো রূপকথা যেন অন্য এক জগতের মানুষ। আকাশি রঙের শিফিনের শাড়িটা বাতাসে দুলছে, খোলা চুলগুলো উড়ে এসে মুখ ছুঁয়ে যাচ্ছে বারবার। আর তার চোখের দৃষ্টিতে মিলে আছে সমুদ্রের গভীরতা। সেই দৃষ্টি যেন কোনো কথা বলে না, তবু অসংখ্য কথা লুকিয়ে রাখে। উষানের মনে হয় এই মুহূর্তে সে যা দেখছে তার কোনো ভাষা নেই, কোনো উপমা নেই। রূপকথাকে দেখে সে মুগ্ধ হয়ে যায়, যেন প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য মিলে এই মেয়েটার ভেতর ঢেলে দিয়েছে। চাঁদের আলো তার গায়ে, ঠোঁটে, চুলে মিশে তৈরি করেছে এমন এক আবেশ যা শব্দে বোঝানো যায় না, শুধু অনুভব করা যায়। উষান তাকিয়ে থাকে, নিঃশ্বাস নিতে ভুলে যায়। তার বুকের ভেতর হঠাৎই এক অনিয়ন্ত্রিত আলোড়ন, যেন হৃৎপিণ্ডও মুগ্ধ হয়ে থমকে গেছে কিছুক্ষণ। রূপকথা কিছু বলে না, শুধু তার চেয়ে চেনা হাসিটা ফুটে ওঠে ঠোঁটে। সেই হাসি এতটাই নির্মল, এতটাই গভীর যে উষানের মনে হয় এই রাত, এই সমুদ্র, এই চাঁদের আলো সবকিছু থেমে আছে কেবল তার হাসিটাকে ঘিরে। উষান নিঃশব্দে ভাবে, যদি সৌন্দর্যের কোনো শেষ না থাকে, তবে তুমি তার প্রমাণ রূপকথা। তুমি তোমার নামের মতোই এক জীবন্ত কল্পনা। বাতাস তখন হালকা করে বইছে, রূপকথার চুল উড়ে এসে উষানের গালে লাগে। উষানের মনে হয় চাঁদের আলো আর সমুদ্রের গর্জনের মাঝেও সে যেন পৃথিবীর সবচেয়ে নিস্তব্ধ ও সুন্দর মুহূর্তে বন্দী হয়ে গেছে। রূপকথা হালকা হেসে ধীরে সামনে এগিয়ে যায়। চাঁদের আলো তার কাঁধে পড়ে এক কোমল আভা ছড়িয়ে দিয়েছে। কয়েক কদম গিয়ে সে পেছন ফিরে তাকায় না, শুধু বলে, শুনেছিলাম রাতে সমুদ্র নাকি দিনের চেয়েও সুন্দর হয়। সবাই বলে চাঁদের আলোতে সমুদ্রের রং বদলে যায়, ঢেউগুলো তখন কথা বলে অন্য ভাষায়। আমি শুধু দেখতে চেয়েছিলাম কথাগুলো সত্যি কিনা। আর যখন আমি কক্সবাজারে আসি আছি তখন সেই সৌন্দর্য নিজের চোখে না দেখে কি করে চলে যায় বলো? উষান ধীরে ধীরে তার পেছনে হাঁটতে থাকে, তার মুখে হালকা হাসি, কণ্ঠে একরাশ কৌতূহল মেশানো স্নেহ। তুমি এত অদ্ভুত কেন রূপকথা, বলবে আমাকে? রূপকথা এবার একটু ঘুরে তাকায়, চোখে চাঁদের আলোয় মিশে থাকা দুষ্টুমি। অদ্ভুতের কিছুই না, আমি শুধু যা অনুভব করি তা করতে ভালোবাসি। মানুষ যখন জীবনের সবকিছু হিসাব কষে দেখে, তখন অনুভূতিগুলো মরে যায়। আমি চাই ওগুলো বাঁচুক। ওশান চুপ করে থাকে, রূপকথার কথাগুলো যেন ঢেউয়ের মতো এসে আছড়ে পড়ে তার মনের দেওয়ালে। সে বুঝতে পারে এই মেয়েটা সত্যি অদ্ভুত, কিন্তু সেই অদ্ভুতের মধ্যেই লুকিয়ে আছে এক অপরূপ সত্যতা, এক অপরিসীম সৌন্দর্য। উষান এক পা এগিয়ে এসে রূপকথার দিকে তাকায়, সেই দৃষ্টিতে আছে এক অজানা কোমলতা। নিচু স্বরে বলে, চলো দুজন একসাথেই অনুভব করি রাতের এই সৌন্দর্য। বাতাসে এক ফালি চলে এসে পড়ে রূপকথার কপালে। কিছু না বলে সে হাতটা বাড়িয়ে দেয়। উষানের শক্ত পুরুষালী হাতের মুঠোয় যখন তার নরম আঙুলগুলো হারিয়ে যায়, তখন মনে হয় যেন পুরো পৃথিবীটাই থেমে গেছে তাদের চারপাশে। দুজন পাশাপাশি বালুর উপর হাঁটতে থাকে, ঢেউ এসে ভিজিয়ে দেয় তাদের পা। নোনা বা ন- লোনা বাতাস উড়িয়ে দেয় রূপকথার চুল, দূরে ছলছল করে চাঁদের আলো সমুদ্রের বুকে জুড়ে। উষান এগিয়ে যায় কিছুটা, আর রূপকথা নীরবে তার পায়ের ছাপের উপর নিজের পা রেখে হাঁটে। মনে হয় যেন পৃথিবীর সমস্ত অনিশ্চয়তা পেরিয়ে সে খুঁজে পেয়েছে এক নিরাপদ দিশা, যার নাম উষান। তার মুখে মিষ্টি হাসি খেলে যায়।
চাঁদের আলোয় ঝিলমিল করে ওঠে সেই হাসি, চোখে জমে ওঠে এক অদ্ভুত কোমলতা। মনে মনে সে ভাবে, জীবনটা যদি এমনই হতো, এই নিরাপদ, এই ঢেউয়ের শব্দ, আর পাশে থাকতো এই মানুষটা। আমি পেছন থেকে তার পায়ের ছাপ মেলাতাম ঠিক এইভাবে, প্রতিদিন, প্রতি মুহূর্তে, কখনো হারিয়ে না গিয়ে, শুধু তার ছায়া হয়ে থাকতাম। ওশান পেছন ফিরে তাকায়, চোখে পড়ে রূপকথার মুখ, বাতাসে উড়তে থাকা চুল, মুখে অচেনা মায়া, আর চোখে এমন আলো যা কোনো ভাষায় প্রকাশ করা যায় না। এক মুহূর্তের জন্য ওশানের বুক কেঁপে ওঠে। মনে হয় সে যা খুঁজছিল এতদিন, তা হয়তো তার সামনেই দাঁড়িয়ে আছে, ঢেউয়ের আলোর মতো নিঃশব্দ অথচ গভীর। রাতের গভীরতা নেমে এসেছে সমুদ্রের পাড়ে, চারপাশে এক অদ্ভুত নীরবতা, যেন পৃথিবী থমকে আছে ঢেউয়ের শব্দে। রূপকথা স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে উত্তাল সমুদ্রের দিকে। চাঁদের আলো যেন রূপালি অবরণে ঢেকে দিয়েছে পুরো সমুদ্রটাকে। তরঙ্গগুলো জ্বলজ্বল করছে, বাতাসে মিশে আছে লবণাক্ত ঘ্রাণ, আর ঢেউয়ের গর্জন যেন কোনো পুরনো সুরের মতো বারবার ফিরে আসছে তার কানে। সে চোখ বন্ধ করে দাঁড়িয়ে থাকে, ঢেউয়ের শব্দ নিজের হৃদয়ের ছন্দ খুঁজে পেতে চায়। তার কাছের চুড়িগুলো বাতাসে হালকা শব্দ তোলে, যেন রাতও তার সাথে নিঃশব্দে কথা বলছে। ঠিক তখনই খুব কাছে এসে থামে উষান। রূপকথা বুঝতে পারে না কবে সে পাশে এসে দাঁড়িয়েছে। হঠাৎ অনুভব করে তার কানের পাশে কারো গরম নিঃশ্বাস ছুঁয়ে গেল। একটা শিহরণ বয়ে যায় সারা দেহে। সে অচেতনেই নিজের শাড়ির আঁচলটা আঁকড়ে ধরে রাখে, যেন সেই অনুভূতিটাকে সামনে নিচ্ছে। উষান খুব কাছে এসে নরম গলায় ফিসফিস করে বলে, সমুদ্রের গর্জনের সাথে প্রকৃতির সুর শুনতে পাচ্ছ লীলাবালি? রূপকথা চোখ খুলে তাকায়, তার দৃষ্টিতে কৌতূহল, আবার এক অদ্ভুত টান। উষান হালকা হেসে ফেলে। চাঁদের আলোয় তার ডান গালে ছোট্ট একটা টোল পড়ে, সেই হাসিতে যেন রাতটা আরো নিঃশব্দ, আরো মায়াময় হয়ে ওঠে। রূপকথা তাকিয়ে থাকে, মনে হয় যেন এই মানুষটা ঠিক ঠিক এমন আলোতেই দেখতে হতো। চাঁদের আলো, সমুদ্রের গর্জন, আর তাদের মাঝখানে এক অদ্ভুত নীরবতা। উষান ধীরে তার চোখের উপর হাত রাখে, তার গলা গভীর স্বরে বলে, চোখ বন্ধ করো আর অনুভব করো সময়টা। রূপকথা ধীরে চোখ বন্ধ করে, তারপর শুনতে পায় দূরে সমুদ্রের ঢেউয়ের সঙ্গে মিশে আছে ঝিঝি পোকার ডাক, নিশাচর কিছু প্রাণীর শব্দ, আর বাতাসে বয়ে চলা এক অদ্ভুত সঙ্গীত, যা প্রকৃতি নিজেই গেয়ে উঠেছে তাদের জন্য। উষানের হাত তখনও রূপকথার চোখের উপর, আর রূপকথা অনুভব করছে প্রকৃতির প্রতিটি সুর যেন মিশে গেছে তার নিজের নিঃশ্বাসের ভেতর, যেখানে উষানের উপস্থিতি ছায়ার মতো অথচ স্পষ্ট অনুভবযোগ্য। উষান ধীরে রূপকথার চোখের উপর রাখা হাত সরিয়ে নেয়। চাঁদের আলো রূপকথার মুখটা উজ্জ্বল হয়ে ওঠে, চোখে এখনো লেগে আছে সেই অনুভবের আবেশ। উষান তখন নিজের এক হাত বাড়িয়ে দেয় রূপকথার দিকে, তার চোখে একরাশ চেনা কোমলতা। রূপকথা কৌতূহলী দৃষ্টিতে তাকায়, ঠোঁটে হালকা প্রশ্ন। উষান হালকা হাসল, তার গলায় ছিল শান্ত সুরে ছোঁয়া মাধুর্য। প্রকৃতির এই সুরের সাথে তাল না মেলালে প্রকৃতি তো রাগ করবে, সেটা কি মানা যায়? তারপর রূপকথা তার হাতের দিকে ইশারা করে বলে, সো মে আই? রূপকথা হাসল, একটা নরম লাজুক হাসি, তারপর চুপচাপ নিজের হাতটা রাখলো উষানের হাতে। উষানের চোখ তখন আলো, সে যেন মুহূর্তে পৃথিবীর সব তারার ঝলক একত্র হয়ে এসেছে সেখানে। সে ধীরে ধীরে রূপকথাকে নিজের কাছে টেনে নিল। বাতাসে তার চুল উড়ে এসে উষানের গালে ছুঁয়ে গেল। ঢেউয়ের শব্দে তাল মেলাতে মেলাতে উষান শীষ বাজিয়ে একটা গানের সুর তুলল। তার সুরে মিলে গেল সমুদ্রের গর্জন। রূপকথা পা রাখলো বালুর উপর, তারপর ধীরে ধীরে তাল মেলালো উষানের সাথে। তাদের দুজনের ছায়া চাঁদের আলো লম্বা হয়ে মিশে গেল একে অপরের সঙ্গে। ঢেউ এসে ছুঁয়ে যাচ্ছে তাদের পা, বাতাসে ভাসছে সমুদ্রের নোনা গন্ধ, আর শিশিরের শিশিরের সুরে মিশে যাচ্ছে তাদের নিঃশ্বাসের ছন্দ। ওশান বলল ধীরে, দেখো, প্রকৃতি আমাদের ছন্দ শিখিয়ে দিচ্ছে, শুধু শুনে নিতে জানতে হয়। রূপকথা উত্তর দিল না, শুধু হাসলো। সে চোখ বুজে অনুভব করলো সেই তাল, সেই ছন্দ, সেই মানুষটাকে। চাঁদের আলোয় বালুর নিচে প্রকৃতির সুরে তারা এখন দুজনেই হারিয়ে গেছে এক নাচে, যা ছিল সময়ের বাইরে, এক মুহূর্তে, যা হয়তো অন্তরের সমান।
চাঁদের আলোয় ভেজা বালুর উপর ঝুঁকে বসেছে রূপকথা। তার আকাশি শাড়ির আঁচল বালু ছুঁয়ে যাচ্ছে, বাতাসে উড়ছে চুলের গোছাগুলো। সে মনোযোগ দিয়ে একে একে ছোট ছোট ঝিনুক কুড়িয়ে নিচ্ছে, কালো সাদা, কখনো হালকা গোলাপি, কখনো সাদা, কখনো হালকা গোলাপি। ওশান পেছন থেকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে থাকে, তারপর নরম গলায় বলে, কি করবে এগুলো দিয়ে? রূপকথা তার শাড়ির আসলে ঝিনুকগুলো গিট দিয়ে বাঁধতে বাঁধতে মুচকি হেসে বলে, স্মৃতি রেখে দিচ্ছি। সময় তো স্রোতের মতো বয়ে যায়, কিন্তু থেকে যায় কেবল স্মৃতি। তাই ভাবলাম এই রাত্রের একটু অংশ নিজের কাছে রেখে দিই। ওশান মুগ্ধ দৃষ্টিতে তাকিয়ে থাকে তার দিকে। রূপকথা তখন কিছু ঝিনুক তুলে ধরে বলে, এইগুলো আপনার কাছে রাখুন। দিন শেষে যদি সব হারিয়েও যায়, স্মৃতি তো থেকে যাবে, তাই না? ওশান একটু থেমে ঝিনুকগুলো হাতে নেয়। এক মুহূর্তের জন্য তাদের আঙ্গুল ছুঁয়ে যায়। সেই স্পর্শে হালকা কেঁপে ওঠে দুজনেই। ওশান ধীরে ঝিনুকগুলো নিজের প্যান্টের পকেটে যত্ন করে রেখে বলে, বেশ, রেখে দিচ্ছি এগুলো আমার কাছে, তবে সমুদ্রের স্মৃতি হিসেবে নয়, এক সমুদ্র কন্যার স্মৃতি হিসেবে। রূপকথা মাথা নিচু করে হেসে ফেলে। ঢেউ এসে ছুঁয়ে যায় তাদের পা, সমুদ্রে যেন নিঃশব্দে আশীর্বাদ করে যায় সেই ক্ষণস্থায়ী অথচ অমলিন মুহূর্তটিকে। সমুদ্রের ঢেউগুলো তখন নিঃশব্দে ভাঙছে তীরে। চাঁদের আলো বালুর উপর রূপালী পর্দা ফেলেছে, হালকা হাওয়া উড়িয়ে দিচ্ছে রূপকথার চুলের গোছা। পাশে হাঁটছে উষান, দুজনের পদচিহ্ন পাশাপাশি মিলে যাচ্ছে ভেজা বালিতে। হাঁটতে হাঁটতে উষান এবার কৌতূহলী গলায় আবারও বলে ওঠে, এত রাতে এখানে আসার কারণ কি? কিন্তু বললে না তুমি। রূপকথা হালকা হেসে তার চোখের দিকে তাকায়, ঠোঁটের কোণে এক চঞ্চল রহস্য লুকিয়ে। কারণ তো আছে, বলে সে শান্ত গলায়। উষান ভ্রুকুচকে কৌতূহলী তাকায়, কি কারণ? ঠিক তখনই হঠাৎ চারপাশে আলোকিত হয়ে ওঠে। ফেরি লাইটের ঝলমলে আলোয় ঘেরা হয়ে যায় পুরো সমুদ্র পার। বালুর উপর সুন্দরভাবে সাজানো টেবিল, তার উপর সাদা আইসিং এ মোড়ানো একটি চকলেট কেক। রঙিন বেলুনের ফাঁকে লুকিয়ে থাকা কিছু পরিচিত মুখ তখন একসাথে বেরিয়ে আসে। নিবিড়, কাবির, হৃদয় মিলি, বিথি, শিমু, শিশির, সবাই একসাথে চিৎকার করে ওঠে, হ্যাপি বার্থডে উষান। মুহূর্তে যেন উষান স্থির হয়ে যায়, তার চোখে অবিশ্বাস, ঠোঁটে হালকা হাসি। সে তো ভুলেই গিয়েছিল আজ তার জন্মদিন। সমুদ্রের শব্দ, চাঁদের আলো আর রূপকথার মুখে হাসির রেখা, সবকিছু যেন মিলে যাচ্ছে এক স্বপ্নের দৃশ্য। উষান ধীরে রূপকথার দিকে তাকায়। রূপকথা তখন ফেয়ারি লাইটের আলোয় ঝলমল করেছে, তার চোখের এক মায়াময় দীপ্তি। সে এগিয়ে এসে মিষ্টি হেসে বলে, শুভ জন্মদিন শহরে নবাবপুত্র। উষান কিছু না বলে কেবল তাকিয়ে থাকে রূপকথার দিকে। মনে হয় সময় থেমে গেছে, ঢেউর আওয়াজ যেন হারিয়ে গেছে দূরে। চাঁদের আলোয় দাঁড়িয়ে থাকা সেই মুহূর্তটা হয়ে ওঠে এক অন্তঃস্মৃতি, যেখানে শব্দের দরকার নেই, কেবল হৃদয়ের নীরবতার কথা বলে। যেখানে শব্দের দরকার নেই, কেবল নীরবতা কথা বলে। সমুদ্রের পাড়ে তখন হালকা বাতাস বইছে, ঢেউয়ের গর্জনের সাথে মিলে আছে হাসির শব্দ, আনন্দের উচ্ছ্বাস। সাগরের নোনতা গন্ধে ভরে উঠছে চারদিক। নিবিড়, কাব্যের, হৃদয় মিলি, বিথি, শিশির, শিমু আর রূপকথা সবাই একসাথে দাঁড়িয়ে আছে একটি ছোট্ট কাঠের টেবিলের চারপাশে, যেখানে মোমবাতির আলো ঝলমল করছে একটি কেক। ওশান একটু হতভম্ব, আবার অবাকও, যেন বিশ্বাসই করতে পারছে না এরা সবাই তার জন্য এত আয়োজন করেছে। সে তো প্রায় ভুলেই গিয়েছিল আজ তার জন্মদিন। এই বিশাল আকাশ, ঢেউয়ের গর্জন, বন্ধু বান্ধবদের হাসি, সব মিলে মুহূর্তটা যেন সিনেমার দৃশ্যের মতো লাগছে। সবাই একসাথে গান ধরলো, হ্যাপি বার্থডে টু ইউ। উষান হেসে ফু দিল মোমবাতিতে, ঢেউয়ের মধ্যে ছড়িয়ে পড়লো আলো নিভে যাওয়ার পরের উষ্ণতা। প্রথম কেকের টুকরোটুকু সে এগিয়ে দিল শিমুর দিকে, তার প্রিয় ছোট বোন। শিমু মুখে কেক তুলে দিতেই সবাই হাততালি আর হইচই মেতে উঠলো। তারপর একে একে উষান সবাইকে খাইয়ে দিল। হাসির মাঝে মিশে গেল সবার কণ্ঠ, বন্ধুদের উষ্ণতা। সবশেষে রূপকথার সামনে এসে থামলো উষান। কেকের টুকরোটা রূপকথার সামনে ধরে বলল না কিছু, শুধু চোখে এক অদ্ভুত মায়া। রূপকথা মিষ্টি হেসে প্রথমে কেকের সামান্য অংশ তুলে উষানের মুখে খাইয়ে দিল, তারপর নিজের অংশটুকু খেলো ধীরে। রূপকথা এবার মুখে দুষ্টুমি হাসি ফুটিয়ে বলে, এত রাতে সমুদ্রের পাড়ে আসার কারণ এবার বুঝতে পারলেন তো শহরে নবাবপুত্র। উষান কিছু না বলে মাথা চুলকে কিউট করে হাসলো। সেই হাসির মধ্যে যেন লুকিয়েছিল সমুদ্রের ঢেউয়ের মতো এক গভীর গভীর কমলতা আর এক টুকরো নীরব স্বীকারোক্তি। এই মুহূর্তটা তার জন্মদিনের সবচেয়ে সুন্দর উপহার। সমুদ্রের ঢেউ তখন ধীরে ধীরে তর ছুঁয়ে ফিরে যাচ্ছে,
আর রাত যেন আরো একটু গভীর, আরো একটু জাদুময় হয়ে উঠছে। চাঁদের আলোয় ভিজে আছে সবার মুখ, আর সেই আলোয় ছড়িয়ে পড়েছে হাসির ছটা। ঠিক তখনই হৃদয় উচ্ছ্বাসিত কণ্ঠে বলে উঠল, এই সমুদ্রের ধারে এমন রোমান্টিক পরিবেশে একটা গান হয়ে যাক, কি বলো সবাই? সবাই হেসে উঠল। মিলি সঙ্গে সঙ্গে সায় দিয়ে বলল, ঠিক বলেছিস। আর সেটা হবে উষানার রূপকথার ডুয়েট গান। শিমু উচ্ছ্বাসিত হয়ে হঠাৎ পাশে থাকা শিশিরের হাত আঁকড়ে ধরে আনন্দে বলে উঠল, তাহলে তো সবটা পুরো জমে যাবে। সবাই তার কথায় সম্মতি দিল। হঠাৎ শিমু বুঝতে না পারে সে কারো হাত ধরে রেখেছে। সে পাশে তাকিয়ে শিশিরকে দেখতে পায়। তখন সে বুঝতে পারলো সে কি বলেছে। শিশিরের হাত তার মুঠোয়। মুহূর্তে লজ্জায় তার মুখ লাল হয়ে ওঠে, আর তাড়াতাড়ি হাত ছেড়ে নিল। শিশির তাকিয়ে রইল, ঠোঁটের কোণে এক দুষ্টু হাসি খেলে গেল। শিশিরও শিমুর কথার সাথে তাল মিলে বলে ওঠে, সেই রূপর গান তো অনেক শুনেছি, আজ না হয় রূপর সাথে উষান ভাইয়ের গানও শোনা হয়ে যাবে। শিশির হেসে বলল। সবাই মিলে তালি দিয়ে ওঠে, হ্যাঁ হ্যাঁ, শুরু হোক। সমুদ্রের পাড়ে তখন ছোট ছোট ফেয়ারি লাইটে আলোকিত হয়ে উঠেছে চারপাশ। বাতাসে মিশে আছে নোনা জলের গন্ধ আর বন্ধুত্বের উষ্ণতা। সবাই গোল হয়ে বসলো বালুর উপর। ওষুধ মৃদু হেসে গিটারটা তুলে নেয়। তার আঙুল যখন প্রথমে তারই ছই, সমুদ্রের ঢেউ যেন থেমে যায় এক মুহূর্তের জন্য। রূপকথা তাকিয়ে থাকে তার দিকে, চোখে এক অদ্ভুত শান্তি। গিটার থেকে ভেসে আসে সুর, তারপর উষার কণ্ঠে গান। তুই বর্ষা বিকালের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে জড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমি আমাতে কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। নরম মায়াময় গভীর রূপকথা ধীরে ধীরে তার সঙ্গে সুর মেলাতে শুরু করে। তুই ফর্সা বিকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাঁদের মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছি খাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছে আমাতে আমি কই। দিয়েছি কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। তাদের কণ্ঠে মিশে যায় ঢেউয়ের ছন্দ, বাতাসের সুর, আর বন্ধুদের চোখে সেই মুহূর্তে ঝলমল করে এক অপর ভালোবাসা। শিমু চুপচাপ বসে আছে, তার অপর পাশে বসে আছে শিশির। শিমু আর চোখে একবার শিশিরের দিকে তাকায়, শিশিরও তাকায় তার দিকে। চোখাচোখি হতে শিমু দ্রুত চোখ সরিয়ে নেয়। বুকের ভেতর কেমন যেন হচ্ছে শিমুর, একেবারে নতুন অনুভূতি। শিশির হাসে তার বোকা ফুলের কাজে। রাতটা যেন থেমে থাকে সেখানে। সমুদ্র, গান, আলো আর কয়েকটা প্রাণ একসাথে মিশে তৈরি করে এক অমলিন স্মৃতি। সোজা তখন মাত্র সমুদ্রের বুক ছুঁয়ে আকাশে উঠছে। সোনালি আলো ছড়িয়ে পড়েছে কক্সবাজারের চারপাশে, বালুর উপর, নারকেল গাছের পাতায়, এমনকি হোটেলের বারান্দায় দাঁড়ানো সবার মুখেও। সকালটা ছিল রোদের মতোই হাসি খুশি। সবাই একে একে নিচে নামছে। আজ তারা যাবে হিমছড়ি, জলপ্রাস কাতক আর ইনানি বিচে। তার আগে সবাই সকালের নাস্তা সেরে নেয় কাছের রেস্টুরেন্ট থেকে। টেবিল জুড়ে সাজানো সকালের খাবার, লুচি, ডিম ভাজি, ডাল, আলু ভাজি, মিষ্টি আর গরম চায়ের কাপ। খাওয়া দাওয়া শেষ হতেই সবাই অটোতে উঠে পড়ে। 3টা অটো সাজানো ছিল এক সারিতে। উষান কাবির সবাইকে ঠিকমতো অটোতে তুলে দিয়েছে, নিজেরাও তাদের জন্য বরাদ্দ করা অটোতে উঠে পড়ে। অটো চলতে শুরু করে। রাস্তায় যেন এক রঙিন চিত্র। এক পাশে পাহাড়, অন্য পাশে নীল সমুদ্র। দুয়ারের মাঝে আঁকাবাঁকা পথ ধরে চলেছে তাদের অটো। হাসির শব্দ, ঠাট্টা, গানে শুরু হয়ে উঠেছে সকালটা। প্রায় আধা ঘন্টা পর তারা পৌঁছে যায় হিমছড়ি জলপ্রাপ্ত ও ভিউ পয়েন্ট। পাহাড়ের বুক চিরে জল নেমে আসছে নিচে, যেন প্রকৃতির নিজের সুরে বাজানো কোনো সঙ্গীত। সবাই মুগ্ধ হয়ে দাঁড়িয়ে থাকে কিছুক্ষণ। কেউ ছবি তুলছে, কেউ পাথরের উপর বসে ঠান্ডা পানির ছিটে গায়ে নিচ্ছে। এরপর সবাই ধীরে ধীরে পাহাড় বেয়ে উপরে উঠতে থাকে। সবাই তখন উচ্ছ্বাসে ভরা মুখ নিয়ে হিমছড়ি পাহাড় বেড়ে উঠছে। কারো হাতে ক্যামেরা, কেউ আবার হেসে হেসে একে অপরের ছবি তুলছে। বাতাসে লবণাক্ত গন্ধ আর জলপ্রপাতের গর্জন মিশে এক অদ্ভুত সুর তুলছে।